হাই মাম্মা, কি করছো তুমি? তাহলে খেলতে খেলতে তুমি কি একটু রাইটিং করবে? ঠিক আছে, আমার কাছে একটা নতুন অ্যাক্টিভিটি আছে, তাহলে চলো আজকে আমরা সেই অ্যাক্টিভিটিটা করি। ওকে, তাহলে আমি তোমাকে দেখাচ্ছি কি আছে, ঠিক আছে? তো দেখো, এখানে অনেক ছবি আঁকা রয়েছে এবং আজকে আমরা যে অ্যাক্টিভিটিটা করব সেটা হলো এই ছবিগুলোর যে স্টার্টিং লেটারটা হবে সেই লেটারটা আমাদেরকে খুঁজে বার করতে হবে। তো কিভাবে করব? এখানে দেখো গ্রেপসের ছবি আঁকা রয়েছে। তো গ্রেপস উচ্চারণটা যখন করছি তখন কোন সাউন্ডটা ফার্স্টে আমরা শুনতে পারছি? তো গ্রেপস যখন উচ্চারণ করছি গ গ সাউন্ড ফার্স্টে আমরা শুনতে পারছি। তো যে গ সাউন্ডটা আসছে এই সাউন্ডটা কোন লেটারের ফোনিক সাউন্ড সেটা আমাদেরকে মনে করতে হবে। তো গ সাউন্ডটা জি লেটারের ফোনিক সাউন্ড, তাই আমরা এখানে জি লিখবো। তো এইভাবে অ্যাপল, কাপ, কাইট যে যে ছবিগুলো দেওয়া রয়েছে এই ছবিগুলোরও ফোনিক সাউন্ড আমরা ঠিক এইভাবেই বার করব। তাহলে মাম্মা তুমি বুঝতে পেরেছো কি করতে হবে? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো স্টার্ট করা যাক। তাহলে এখানে তুমি আমাকে দেখে দেখে বলো তো কি পিকচার আছে এটা? দেখো গ্রেপস আছে, তাহলে গ্রেপস গ গ গ্রেপস, তাহলে কোন সাউন্ডটা আসবে? জি থেকে গ সাউন্ড আসবে, তাই তো? আমরা জি থেকে গ্রাউন্ড যাই না? হ্যাঁ, তাহলে জি লিখতে হবে এখানে, ঠিক আছে? তারপরে কি আছে? অ্যাপল। অ্যাপল, তাহলে অ্যাপল এ সাউন্ড আসছে, তাই তো? তাহলে এ সাউন্ড হলে কোন লেটারটা হবে? এ। ভেরি গুড, ভেরি নাইস। নাও নেক্সট। ডান হয়ে গেছে সব? বাহ, তাহলে আমি চেক করি। তো দেখি এখন সামাইরা কেমন করেছে। গ্রেপস জি, অ্যাপল এ, কাপ সি, কাইট কে, লিফ এল, হ্যাট এইচ, বল বি, ডাক ডি, এগ ই, আইসক্রিম আই, এস, সান। ভেরি গুড, ভেরি গুড, গুড। এখানে আমি একটা বিগ স্মাইলি দিয়ে দিলাম, তাহলে করে বাচ্চারা আরো খুশি হবে। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারাও বাড়িতে বসে বাচ্চাদেরকে খেলার ছলে এই ধরনের অ্যাক্টিভিটি করাতে পারেন। এই অ্যাক্টিভিটির মাধ্যমে বাচ্চারা বিভিন্ন ছবি দেখে সেই ছবির যে শুরুর লেটারটা হবে সেটা আইডেন্টিফাই করতে শিখবে। তবে অবশ্যই এই ধরনের অ্যাক্টিভিটি করানোর আগে বাচ্চাদেরকে ফোনিক সাউন্ড সম্পর্কে ধারণা দেওয়া দরকার। ফোনিক সাউন্ড না জানা থাকলে এই ধরনের অ্যাক্টিভিটি বাচ্চাদের পক্ষে করা সম্ভব নয়। তো আগে ফোনিক সাউন্ড শেখাবেন এবং তারপরে আপনারা এই ধরনের অ্যাক্টিভিটি বাড়িতে করাতে পারেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের আরও ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।